না ডাক্তার সাহেব, আমি এই দাঁত ফেলবো না। 3-4 বছর যাবতই আমার এই দাঁত ব্যথা মুক্ত অবস্থায় আছে, আমার তো কোনো সমস্যা হচ্ছে না, আমি এই দাঁত তুলতে চাচ্ছি না। এমন অনেক প্রশ্নের সম্মুখীন হতে হয় দন্ত চিকিৎসকদের। আমি ডাক্তার ফাতিমা তরি, ওরাল অ্যান্ড ডেন্টাল সার্জন, কাজ করছি ডেন্টিনা ডেন্টাল কেয়ার, উত্তরাতে। আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো দাঁতের যে ভাঙা অংশ সেটা যদি মুখে থেকে থাকে তাহলে সেটা কতটা ক্ষতিকর হতে পারে, এবং এই কোন কোন ভাঙা দাঁত ব্যথামুক্ত অবস্থায় থাকতে পারে সে বিষয়ে আপনাদের সামনে তুলে ধরবো। যখন কোনো দাঁতে কেরিস বা কেভিটি হয়ে থাকে, দেখা যায় সেই দাঁতটিতে একসময় শিশির অনুভূত হয় বা ব্যথা অনুভূত হয়, কিন্তু আমরা চিকিৎসকের কাছে না গিয়ে দেখা যায় দাঁতটা আনট্রিটেড অবস্থায় রেখে দেই। তখন এক সময় এই দাঁতের অভ্যন্তরস্থ যে দন্তমজ্জা রয়েছে সেটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে এবং এর অনুভূতি চলে যেতে থাকে। তখন সেই দাঁতটিতে কোনো ব্যথা অনুভূত হয় না, ব্যথা মুক্ত অবস্থায় দাঁতটি দিনের পর দিন চলতে থাকে। আরেকটা যেটা হতে পারে সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা রুট ক্যানেল করে থাকি দাঁতে, বা পালপাইটিস পেইন নিয়ে যখন পেশেন্ট আসে তখন আমরা দাঁতটাকে রুট ক্যানেল করে দিই, কিন্তু রুট ক্যানেল করার পরে দেখা যায় দাঁতটা একটু দুর্বল হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা ক্যাপ করে নেওয়ার পরামর্শ দিয়ে থাকি। কিন্তু অনেক সময় দেখা যায় রুগী তার ইকোনমিক্যাল কন্ডিশনের জন্য বা আদার কোনো কজ দেখিয়ে ক্যাপটা একটু ডিলে করেন বা পরে করতে চান। তো সেই ক্ষেত্রে এক সময় দেখা যায় ক্যাপ যদি না করা থাকে সেই দাঁতটি এক সময় ভেঙে যায়, কিন্তু সেটা ব্যথামুক্ত অবস্থায় থেকে যায়। আরেকটা যে কারণ হতে পারে সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় আমরা হাতুড়ে ডাক্তারে শরণাপন্ন হয়ে থাকি। এখন হাতুড়ে ডাক্তার দেখা যায় অনেক সময় পুরোপুরি দাঁতটা তুলতে বা এক্সট্রাক্ট করতে পারেন না, সেই ক্ষেত্রে দাঁতের কিছু ভাঙা অংশ থেকে যায় এবং সেই দাঁতের ভাঙা অংশ কিন্তু ব্যথামুক্ত অবস্থায় থেকে যায় দীর্ঘদিন যাবত। এখন আমি আলোচনা করব সেই ভাঙা দাঁতটুকুন যদি মুখে থেকে থাকে সেটা আমাদের জন্য কতটা ক্ষতিকর হতে পারে। ভাঙা দাঁতের মূলে ধীরে ধীরে সংক্রমণ বৃদ্ধি হতে থাকে এবং এই সংক্রমণ বৃদ্ধি হওয়ার কারণে পাশের দাঁতটিও আস্তে আস্তে সংক্রমিত হতে থাকে। ইনফেকশন বৃদ্ধি পেয়ে মুখের হাড়ে অস্টিওমেলাইটিস বা জটিল কোনো রোগ সৃষ্টি হতে পারে, এবং সেটা যদি আনট্রিটেড অবস্থায় থাকে তাহলে পরবর্তীতে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন রোগী। আরেকটা যে কারণ হচ্ছে সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যদি দাঁতে গর্ত বা দাঁত ভাঙা থাকে সেই ক্ষেত্রে সেই ভাঙা অংশে বা ভিতরে খাবার জমে থাকে এবং খাবার জমে জমে সেখানে একটা দুর্গন্ধের সৃষ্টি হয়, যেটা আসলে রোগীদের জন্য ভয়াবহ আকার ধারণ করে। ভাঙা দাঁতের ধারালো অংশের কারণে দেখা যায় অনেক সময় জিহ্বায় বা গালে যে নরম অংশ রয়েছে সেখানে ঘায়ের মতো তৈরি হতে পারে। ঘাটা দেখা যায় আবার ঘর্ষণে ঘর্ষণে আবারও হয় এবং কিছুদিন ভালো থাকে, এভাবে ব্যথামুক্ত অবস্থায় থাকে দাঁতটি, কিন্তু সেখানে দেখা যায় এক সময় পরবর্তীতে এভাবে ঘা হতে হতে বা আনট্রিটেড অবস্থায় থাকতে থাকতে ক্যান্সারের রূপ ধারণ করতে পারে, সেটা যদি দীর্ঘ বছর বা দীর্ঘ টাইম আনট্রিটেড অবস্থায় থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে ভাঙা দাঁত মুখে না রেখে আমরা ডক্টরের কাছে যেতে পারি, একজন ডেন্টাল সার্জনের কাছে গিয়ে হয়তোবা একটা পোর্সিলিন ক্যাপ বা একটা মেটাল ক্যাপ করে নিতে পারি। এবং যদি আমরা একদমই অপারগ হয়ে থাকি ক্যাপ করার জন্য, সেই ক্ষেত্রে আমাদের উচিত হবে দাঁতটি ফেলে দেয়া বা দাঁতটি এই অবস্থাতে না রাখা, সেটা অবশ্যই আমাদের জন্য সুফল বয়ে আনবে। রোগীদের ক্ষেত্রে এসব পরামর্শ দিয়ে থাকি, সেই ক্ষেত্রে অবশ্যই রোগীকে ডক্টরের পরামর্শ অনুযায়ী ট্রিটমেন্ট নিয়ে সুস্থ থাকা উচিত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।